হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আরেকবার আপনাদেরকে সুস্বাগতম বিটিইউ টিপস চ্যানেলে। কথায় আছে মাছে ভাতে বাঙালি, কারণ মাছ সিংহভাগ বাঙালি পছন্দ করে। তবে চাইলেও এই মাছ কিন্তু কেউ রান্না করতে সহজে পারে না। মাংসের থেকে মাছ রান্না করাটা অনেকটাই কিন্তু কঠিন, তাই অনেকেই সাহস করেন না মাছ রান্না করার জন্য। আর নতুন রাঁধুনি হলে তো কথাই নেই। তবে আজকে আমি আপনাদের কোনো মাছের রেসিপি শেখাতে যাব না, সেটা অবশ্যই আপনারা আমার থেকে ভালোই জানেন। কিন্তু মাছের এই সুস্বাদু রেসিপিটি তৈরি করতে গেলে আপনাদেরকে অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। মাছ রান্না করার ক্ষেত্রে আপনি হয়তো কিছু ভুল করে থাকেন, যার কারণে মাছ রান্নাটি ভালো হয় না। যেমন কড়াইয়ে মাছ লেগে যায়, চিংড়ি ভাজতে গেলে কড়া ভাজা হয়ে যায়, ঝোলে অনেক সময় নুন বেশি হয়ে যায়, এইসব আর কি। তাই এইসব সমস্যার সমাধান কি করে চটজলদি করে নেওয়া যায় বা ভুলগুলি কিভাবে শুধরে নেওয়া যায়, সেটাই আজকে আলোচনা করব। আর সেই জন্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বেশ কিছু ইন্টারেস্টিং টিপস আপনারা জানতে পারবেন, যা হয়তো আপনাদের কাছে এর আগে অজানা ছিল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আমার চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করার জন্য ভিডিও নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটিকে প্রেস করে তার পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং সাথে সাথে অপশনে গিয়ে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। তো চলুন দেখে নিই আজকের কি কি টিপস আছে। প্রথমটি হচ্ছে মাছ অতিরিক্ত ভাজবেন না। অতিরিক্ত ভাজার কারণে মাছ কিন্তু স্বাদ হারিয়ে ফেলে। কড়া ফ্রাইয়ের পরিবর্তে অল্প নুন দিয়ে হালকাভাবে ভাজুন, এতে মাছের পুষ্টিগুণ কিন্তু অটুট থাকবে, স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মাছ ভাজার আগে ভালো করে ধুয়ে জল কিন্তু চিপে ফেলে দিতে হবে। খুব ভালো হয় যদি ধোয়ার পর একটি টিস্যু পেপারের উপর রাখেন, তাহলে জল কিন্তু অনেকটাই টেনে নেবে। শুকনো করে তারপরে হালকা করে হলুদ, লঙ্কা আর নুন মাখিয়ে তেলে দেবেন। এর ফলে মাছ ভাজার সময় আর কড়াইয়ে আটকাবে না। মাছ ধুয়েই গরম তেলে ছাড়লেই মাছের জলের কারণে তেলটা ছিটকাতে শুরু করবে আর মাছটাও কড়াইয়ের গায়ে আটকে যাবে। এর আরেকটা কারণ হলো জল শুদ্ধ মাছ তেলে দিলে জল তেলটাকে ঠান্ডা করে দেয়। ফলাফল ঠান্ডা তেলে মাছ ভাজার কারণে কড়াইয়ে মাছের চামড়া আটকে যাওয়া, মাছ উল্টানোর সময় খুলে খুলে চলে আসা। গরম মাছের তেল যাতে ছিটকে না আসে সেই জন্য আপনি একটি কাজ করতে পারেন, ভাজার আগে তেলে সামান্য হলুদ বা নুন দিয়ে দিতে পারেন। আমরা বেশিরভাগ মানুষেরা মাছ শুধু একবার জল দিয়ে ধুয়েই ভাজার জন্য তেলে দিয়ে দিই, তারপরে রান্না করতে থাকি। এতে মাছের গায়ে আষ্টে গন্ধ অনেক সময় যেতে চায় না, রয়ে যায়। প্রথমবার মাছ হলুদ এবং নুন দিয়ে মিশিয়ে তারপর জলে ধুয়ে ফেলুন, কারণ হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাছের ময়লা দূর করতে কিন্তু সাহায্য করবে। তারপরে আবার অল্প নুন হলুদ মাখিয়ে ভাজুন। তাড়াহুড়ো করে মাছ রান্না করতে কিন্তু যাবেন না। রান্না করার বেশ কিছুক্ষণ আগে ফ্রিজে থাকা মাছের প্যাকেটটা বার করে ঠান্ডা জলে ভিজিয়ে রাখুন। তাড়াতাড়ির জন্য গরম জলে ভেজাতে যাবেন না, এর ফলে কিন্তু ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা তৈরি হয়। আর ঠান্ডা জলে ভেজাবার সময় খেয়াল রাখবেন প্যাকেটের মধ্যে মাছের পিসগুলি যেন জলে ডুবে থাকে, কিন্তু মাছের মধ্যে যেন জল প্রবেশ না করে। আরেকটি জিনিস আপনাদের জানিয়ে রাখি, অনেকক্ষণ ধরে কিন্তু মাছ ফ্রাই করবেন না, করলে মাছের স্বাভাবিক স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। মাছের সাদা অংশগুলো যখন অস্বচ্ছ হয়ে আসবে অথচ মাঝের অংশটা কিছুটা স্বচ্ছ থাকবে, তখনই গ্যাস থেকে নামিয়ে দিন। খুব দীর্ঘ সময় মাছ রান্না করলে শুকিয়ে যাবে এবং এর প্রাকৃতিক স্বাদটাও কিন্তু তখন নষ্ট হয়ে যাবে। কাটা মাছের পিস হয়তো খেয়াল করলে দেখতে পাবেন সেখানে হালকা হালকা সাদা লাইন দেখতে পাওয়া যায়, এখানেই কিন্তু থাকে মাছের প্রোটিন। আর তাই বেশি কড়া করে ভাজলে কিন্তু এই প্রোটিনটা নষ্ট হয়ে যায়। আমাদের পরের টিপসটি হচ্ছে মাছ ম্যারিনেট করার সময় খুব অল্প পরিমাণে নুন দিন, কারণ নুন যদি বেশি দিয়ে দেন তাহলে গলে মাছের মাংসের মধ্যে ঢুকে যাবে, কিন্তু সল্ট ক্রিস্টালগুলি কিন্তু উপরে রয়ে যাবে। আর একটু সুস্বাদু করার জন্য আপনি লেবু, অলিভ অয়েল, মৌরি গুঁড়ো এসবও দিতে পারেন। লেবুর রস মাছে উপস্থিত মার্কারি কিন্তু কমাতে সাহায্য করে। খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন না, তাহলে মাছ কিন্তু নরম হয়ে যাবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট বা খুব বেশি জোর হলে 25 মিনিট আপনি ম্যারিনেট করে রাখতে পারেন। মাছ ভাজার সময় তেলটা ভালোভাবে গরম হতে দিন। তেল যথেষ্ট গরম না হলে মাছ কিন্তু লেগে যেতে পারে। মাছের তেলটি কিন্তু গরম হবে, তবে এমনও গরম না যে সেখান থেকে ধোঁয়া উঠছে। খুব বেশি বা খুব কম, এই দু আঁচেই কিন্তু মাছ ভাজা খারাপ হয়। মাঝারি আঁচে মাছ ভাজুন, এক পিঠ ভালো মতন হতে না হতেই উল্টাতে যাবেন না, মাছ ভেঙে যাবার কিন্তু সম্ভাবনা থাকে আর মাছটাও কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তবে মাছ কিন্তু সবসময় একটু বেশি তেলেই ভাজলে ভালো হয়। তবে ননস্টিক কড়াই যদি ব্যবহার করেন তাহলে তেলটা একটু কম লাগবে। চিংড়ি রান্নার সময় চিংড়ির শেপ দেখে কিন্তু বোঝা যায় সেটি ঠিক মতন ভাজা হয়েছে কিনা। যদি না জানেন তাহলে জেনে নিন। চিংড়ি যদি ইংরেজি লেটারের মতন সি আকারের হয়ে কুঁকড়ে যায় তাহলে সেটি সঠিকভাবে রান্না হয়েছে বুঝতে হবে। আর যদি ও আকৃতির হয়ে যায়, অর্থাৎ মাথা ও লেজ যদি এক জায়গাতেই হয়ে যায়, তাহলে বুঝতে হবে বেশিক্ষণ ধরে রান্না হয়েছে, অর্থাৎ কড়া ভাজা হয়েছে। আর যদি সোজাই থাকে তাহলে বুঝবেন যে রান্না এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। যদি 1 সপ্তাহ বা 10 দিনের বেশি সময় মাছ সংরক্ষণ করে এমনকি ফ্রিজেও রাখা হয়, তাহলেও কিন্তু মাছের স্বাদ আর পুষ্টিগত মান কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাছের পুষ্টি উপকারিতা পেতে ও স্বাদ পরিপূর্ণ পাওয়ার জন্য কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব মাছটি রান্না করে ফেলুন। এতক্ষণ তো বললাম মাছ কিভাবে আপনি রান্না করবেন বা ভাজবেন। এবারে আসি মাছ আপনি চিনবেন কি করে। মাছ কেনার সময় কিন্তু সবসময় চেষ্টা করুন টাটকা মাছ কিনতে।
টাটকা মাছ কেনার ক্ষেত্রে মাছের চোখের দিকে একটু খেয়াল রাখবেন। মাছের চোখ স্বচ্ছ এবং উজ্জ্বল আছে কিনা দেখে নিন। তাজা মাছের শরীরে চাপ দিলে কিন্তু দেবে যায় না, অর্থাৎ মাছটা নরম হবে না। এছাড়াও মাছে যদি বেশি আষ্টে গন্ধ হয় তাহলে বুঝবেন যে মাছের পচন ধরা শুরু হয়েছে। সেই ধরনের মাছ কিন্তু না কেনাই ভালো। তো বন্ধুরা, এই কয়েকটি টিপস যদি আপনি মেনে চলেন মাছ ভাজার ক্ষেত্রে, তাহলে দেখবেন আপনার মাছটি কিন্তু মুচমুচে ভাজাও হয়েছে এবং মাছের পুষ্টিগত মানও কিন্তু সেক্ষেত্রে বজায় থাকবে। আর আপনি যদি জানতে চান তরকারিতে নুন বা হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে সেগুলি কিভাবে কমাতে হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে গিয়েও দেখতে পারেন। আর আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনি দেখতে পারেন। তো ভিডিওটি এখন এখানেই শেষ করলাম। আশা করি টিপসগুলি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ায়, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখনকার জন্য এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।